এখানে চিতই পিঠা বানানো হয়েছিল বন্ধুরা। ভূতের কাহিনী, যেখানে আমি বসা ছিলাম, এখানটায় আমি বসা ছিলাম, আর ওই পাশটায় একটা বাচ্চা ছিল 8-10 বছরের। সেই ভূতের কাহিনী বলবো। সেই বাতাসে এই টবগুলো সব পড়ে গিয়েছিল, সব এই টবগুলো পড়ে গেছিল। গ্যাসের চুলায় চিতই পিঠা হয় না, এর জন্য আমরা চুলা বানিয়ে পিঠা খাওয়ার জন্য চুলা বানাইছিল। বিকেলবেলা পিঠা শুরু করছি। পিঠা বানিয়ে ধনিয়া পাতার ভর্তা দিয়ে আমরা খাইছি। খাওয়ার পরে দুধে ভিজানোর জন্য সবাই নিয়ে যাব। বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে। 7-8 কেজি চাউলের পিঠা সবাই বাসায় নিছে। পরে আমরা 3 জন ছাদে ছিলাম, যে ওরা ভিজাইতে গেছে, আমরাও বাসায় ভিজিয়ে রেখে আসছি কয়জনে। পরে ওখানে বসে আছি, একজন পিঠা ভাজতেছে, আমি বসে আছি, আর বাচ্চাটা হঠাৎ করে এমন ঝড়ের বেগে বাতাস আসলো, ঝড়ের বেগে কি জানি আমাদের সামনে এসে নামলো। ভয়ে শেষ, সব টপ উপচা পড়ে গেল। বাচ্চাটা কান্না করে দিছে। কি যেন খালি চোখ দুটো দেখলাম, বিরাট এক কি যে নামলো, আইসা আমার সামনে বসলো। অন্ধকার রাত ছিল, আবার আমরা মোবাইলের লাইট দিয়ে পিঠা বানাইতেছিলাম, মম দিয়ে, টর্চ লাইট দিয়ে, এগুলা দিয়ে। এই যে বাসার কাছে দেখতেছেন, আমাদের বাসার কর্নারে এই তেঁতুল গাছটা, এই গাছের জন্য আরও ভয়, বেশি ভয়, যে ভূত থাকে, ভূতের ভয়। পরে অনেক ভয় পাইছিলাম, কি যেন নামলো, আবার 1 মিনিটের মধ্যেই আবার ওইটা চলে গেল। বড় এক কালো, আর চোখের মতো জল জল করতেছিল। ভয়ে তো চোখ মুখ বন্ধ করে সবাই, পরে 3 জনেই কান্নাকাটি শুরু করে দিছি। পরে সবাই দৌড়ায় আসছে, কি হয়েছে কি হয়েছে। আমরা তো আর কেউ বলতে পারতাছি না, এখনো গা শিহরে উঠতেছে বলতে বলতে ওই দিনের কথা। এই সত্য কথাটা বলার জন্য আপনাদের বলছিলাম, যে সত্য এটা নিজের চোখে দেখা। কি যে আসলো, বসলো, আর কিছু বলতে পারলাম না। পরে আবার চলে গেল, এটা বুঝলাম। অন্ধকার রাত তো, অন্ধকারে বুঝতে পারছিলাম না ছাদের মধ্যে। সেই থেকে সন্ধ্যার পরে এই ছাদে আসতে খুব ভয় পাই, কিন্তু এই জায়গাটা আমাদের খুব প্রিয়। এখানে ধান ক্ষেত হয়, ধানের দিনে ধান লাগাই, এখন কাটছে, আবার লাগাবে এই ধান। ভালো লাগে, এই পাশটা আসি, ঘুরি, সময় খুব প্রিয় একটা জায়গা আমাদের এটা। কিন্তু ভয়, সন্ধ্যার পরে তো আসাই হয় না। কোনো দরকার হলেও, কাপড় টাপড় থাকলেও কয়েকজন মিলে আসি নেওয়ার জন্য। তারপর থেকে অনেক ভয়। বন্ধুরা, ভূতের গল্পটা বললাম, কেমন হলো লাইক কমেন্ট করে যাবেন। আমার নতুন পেজ ফলো দিও। সবাই ভুলে বালে জীবন, সবই ভুলে বালে।